প্রধানমন্ত্রীর এত জায়গা জমি লাগবে কেন? প্রধানমন্ত্রী এবং তার লোকেদের 28 তিনি করেছেন। এগুলো যদি তিনি না করতেন উনি কিন্তু টিকে থাকতে পারতেন, কমপক্ষে পালাতে হতো। উনি পালিয়েছেন, ওনার মনের মধ্যে তো ভয় আছে তার কি পরিণতি হবে। তিনি যে আয়না ঘর করেছেন, তিনি যে গুম করেছেন, তিনি যে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছেন, এগুলো অপরাধীদেরকে নয়, কেউ এমপি, কেউ কাউন্সিলর, কেউ একজন রাজনীতিবিদ, কেউ শ্রমিক নেতা, এদেরকেই তিনি করেছেন শুধুমাত্র তার পথের কাঁটা সরানোর জন্য। এই কাজগুলোই তিনি করে গেছেন। আর কি করেছেন? ছেলের জন্য, মেয়ের জন্য, ভাগ্নার জন্য, ভাগ্নির জন্য, বোনের জন্য কাঠার পর কাঠা সরকারি প্লট আত্মসাৎ করেছে। সরকারি প্লট যাদের ঢাকায় বাড়িঘর আছে তারা নিতে পারে না, ওদের প্রত্যেকেরই বাড়িঘর আছে, তারপরেও নিয়েছে। 6 জনের নামে, ছেলে মেয়ে ভাগ্না ভাগ্নির নামে পূর্বাচলে 60 কাঠা জমি তারা দখলে নিয়েছেন, প্রত্যেককে 10 কাঠা করে দেওয়ার জন্য। সেটাতে নাকি আপনার ইয়েরও জমি আছে, ওই যে টিউলিপ, যে ব্রিটেনের এমপি ছিলেন, মন্ত্রীও ছিলেন, এবং তার ফ্ল্যাটের কথা তো জানেন যে শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন ব্যবসায়ী সেই ফ্ল্যাট দিয়েছে। অর্থাৎ উন্নত দেশে থেকে, উন্নত নৈতিকতার মধ্যে মানুষ হয়েও রক্তের যে ধারা, জেনেটিক্যাল ধারার থেকে বেরিয়ে আসতে পারেনি টিউলিপটা। যখন শেখ হাসিনা, আওয়ামী লীগ আর আরেকদিকে জিয়াউর রহমান, বিএনপি দুটো বিবেচনা করি, তখনই তো মনে হয় যে আমরা বিএনপি করার সার্থকতা, আমরা গর্ব করতে পারি, আমরা যে গৌরব করতে পারি যে আমাদেরকে মেরেছে, ধরেছে, রিমান্ডে নিয়েছে দিনের পর দিন, মাসের পর মাস। আমি, হাবিব ভাই আর এখানে যারা বসে আছে প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো দিন কারাগারে তো ছিলই। আমাদের সেই নিপীড়ন এই ভাষায় বলার মতো নয়, কিন্তু আমরা সহ্য করেছি একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের দল করি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই গৌরব আমাদেরকে সকল নিপীড়ন, নির্যাতন থেকে মধ্যেও আমাদেরকে অনুপ্রাণিত করেছে। বন্ধুরা, আজকে এই যে বিপুল জনস্রোত এবং আন্দোলনের যে তরঙ্গ তৈরি হলো জুলাই এবং আগস্টে, এর ভিত্তিতে রচনা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান।